हाय व्यूअर्स, वेलकम बैक टू माय चैनल बॉन्ग गर्ल शुभ्रास ब्लॉगे तुम्हारे सबाई के वेलकम। और आज के आमी एक वीडियो करब जेटा तुम्हारे साथे शेयर करते चले हे आमी आज के एक ट्राइपॉड अनबॉक्सिंग करे तुम्हारे साथे शेयर करब। और ये ट्राइपॉडटा आमी फ्लिपकार्ट थेके अर्डर करे एनेछी, देखते ही पाच्छो एक सोलार बक्सते दिए गेछे। और ये लकडाउनेर मध्य कोथाओ कोनो दोकान खोला नहीं, नयतो आमी अन्य जायगा थेके नितम, बाट आमार काछे अपशन छिलो ना, ताई आमी फ्लिपकार्ट थेके एकटा ट्राइपॉड अर्डर करेछि। एटारी अनबॉक्सिंग आजके तोमादेर साथे आमी शेयर करते चले एसेछि। और जारा एखोनो आमार चैनलके सबस्क्राइब करोनी तारा अवश्यई आमार चैनलके सबस्क्राइब करे नाओ, जाते आमी जे भिडियोगुलो छाड़ी से तार नोटिफिकेशन जाते तोमरा सहजेई पे जाओ। चलो ताहले एटा आमी आजके ओपेन करी। एटा आमार एक घंटा आगे एसेछे और आमी एकटा साइडे रेखे दिएछिलाम, देखते ही पाच्छो बेश लम्बा पैकेटटा, पुरो एखान थेके एत दूर लम्बा, बेश 7 फिट ट्राइपॉड, माने मोबाइल प्लस होच्छे कैमरा स्टैंड। और आमार काछे एत दिन पर्यन्त छोटो ट्राइपॉड छिलो, सेई जन्य आमी एखन एकटा बड़ो ट्राइपॉड आनलाम एटाके भिडियो शूट करार जन्य। तो चलो एटा अनबॉक्सिंग स्टार्ट करी और तोमादेर साथे एटा शेयर करी। तो चलो ताहले आमी एटाके देखो, आमी एटा काची निये निएछि और एटाके आमी प्रथमे काटते शुरू करी। एखान थेके काटी, एटा बाक्सटा एकदम नरम हो गेछे देखछि। एटा आमी 25 तारीखे ना 24 ना 23 तारीखे अर्डर करेछिलाम, एटा 6-7 दिन बादे एसेछे। और एटा आमी देखलाम अनेकगुलो ट्राइपॉड आमी देखे नेवार पर ही एटा आमी अर्डर करलाम। और एटा आमार फार्स्ट ना सेकेंड ट्राइपॉड, आमार काछे एकटा नर्माल ट्राइपॉड छिलो जेटा दिए आमी एतदिन तोमादेर साथे वीडियो जेटा आमी तुलतम बनातम सेटा ओटा दिए बनातम। और एटा आजके आमी नतून किनेछि, अनेक दिनेर इच्छा छिलो एकटा ट्राइपॉड किनबो। और देखो एटा ब्लैक कलारेर एकटा ट्राइपॉड, देखते ही पाच्छ देखो एखाने ए आछे आर नीचटा एत दूर, एइभावे जस्ट एइभावे स्टैंड करे खोला जाए। देखो ट्राइपॉडटा, देखो एटा होच्छे 6 फिटेर मतन, 7 फिट लम्बा होबे ट्राइपॉडटार भेतरे। आर किछु नेई, हाँ एटा आछे, एटा एकटा दिएछे, आर किछु नेई, एटा खाली बक्स, आमी एटा साइड करे रेखे दिई। और ये देखो ये मना हे एर ओपरटा लागानो है, तो ये आगे छिड़े दिए एक प्लास्टिकर मध्य दिए ये बेस अनेकटाई बड़ो। ये एखानटा लगाते हैं फोन के मन हे रखार जो ये मन हे घूरिए घूरिए एक काज करी, हमें लागान चेष्टा करी। এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে আমি এখানে লাগিয়ে দিচ্ছি, তারপরে আমার ফোনটাকে আমি একবার এখানে আটকে আমি চেষ্টা করব এটার সাথে। দেখো এটা খুবই ইজি। আর এই দেখো এটা টাইট করে আমি লাগিয়ে দিলাম, দেখো এটা লেগে গেছে, এই দেখো এটা লেগে গেছে। এটার উপরেই আমি মনে হচ্ছে এবার এটাকে দেখো, এটা এখানে ফ্লেক্সিবল আছে, এটা জাস্ট এরকমভাবে টেনে ফোনটাকে জাস্ট ঢুকিয়ে দিলে এখানে ক্যামেরাটা আটকে। আর এইগুলো নব আছে, এটা দিয়ে টাইট লম্বা বড় করা যায়। দেখি একটা খুলে একটু হালকা করে দেখি, এই দেখো এটা বড় হয়ে যাচ্ছে আস্তে আস্তে, এটা যথেষ্ট বড়। আর এইভাবে লম্বা করে এটাকে দেখো কত বড় খুলে গেল। আবার চাইলে এরকমভাবে ছোটো করে ঢুকিয়ে যাওয়া যাচ্ছে, আবার এরকমভাবে বড় করে নেওয়া যাচ্ছে, মানে তুমি যেইভাবে ভিডিও বানাতে চাও সেইভাবে বানাতে পারো। এটাকে দাঁড় করিয়ে তোমাদের সাথে একটু শেয়ার করছি। দেখো এর নিচটা আর খুব সুন্দর, এটা বেশ হার্ডি আর এটা মানে সহজে ভাঙবে না। দেখো এর নিচটা, দেখো যদি দেখাই তোমাদের সাথে, দেখো নিচটা একদম রডের। আর এখানে ক্লিপ করা আছে, স্ক্রু লাগানো আছে। তো এটা তো তোমাদের সাথে আজকে শেয়ার করলাম, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও এটা কেমন লাগলো। আর এটার আমি একটা ফুল ছবি তোমাদের সাথে শেয়ার করব। এখন তো আমি জাস্ট শুয়ে দেখাচ্ছি এটা আনবক্সিং,
তোমাদের সাথে এটা খুলে তোমাদের সাথে আমি শেয়ার করব একটু পরে। তাহলে দেখো আমি এখানে এই স্ট্যান্ডটাকে রেখেছি, আমি একদম সেট করে নিয়েছি এইভাবে লম্বা। এটা পুরো 7 ফিট অবধি লম্বা হয়। আমি যদি তোমাদের সাথে দেখাই, দেখো এটা লাইট জেলি দিয়েছি, এটা আমি চাইলে আরও বড় করতে পারবো। আর এটা হচ্ছে স্ট্যান্ডটা, খুব সুন্দর হয়েছে। এখন আমার ভিডিও বানাতে কোনো অসুবিধা হবে না। অনেক দিন ভেবেছিলাম এটাকে কিনবো, কেনা হচ্ছিল না, এটা বেশ ভালোই হয়েছে। আর এটা হচ্ছে ফ্লেক্সিবল, এটা মানে আমি যেদিকে চাইবো সেদিকে ঘোরাতে পারবো। আর জাস্ট পিছনটা যদি তোমাদের সাথে একটু শেয়ার করি ঘুরিয়ে, দেখো এটা আমার একটা অন্য ফোন, ওটা দিয়ে আমি দেখাচ্ছি তোমাদের সাথে। দেখো পিছনটা হচ্ছে এরকম, এখানে এই এই ডান্ডাটা হচ্ছে বড় হয়, মানে এই স্ক্রুগুলো খুলে দিলে এটা আরও লেন্থে বড় হয়। আমি ছোট করে রেখেছি হাইটটা, আর এটা অনেকটাই লেন্থ হয়। দেখো এইভাবে ভিডিও বানালে ভিডিওটা হাতও কাঁপে না, আর ভিডিও শ্যুট করা যায় ভালো। তো তোমরা অবশ্যই জানিও। আর এটার প্রাইস আমার থেকে নিয়েছে 600 টাকা, এটা হোম ডেলিভারি দিয়েছে 600 টাকা। কিন্তু বাইরে এই প্রোডাক্টটা, ট্রাইপডটা আমি জিজ্ঞেস করেছিলাম, বাইরে এটা 850-900 টাকাও এটার প্রাইস চাইছিল। আর দেখো খুব সুন্দর একটা ট্রাইপড হয়েছে, এটা আমি হাতে নিয়েও ব্লগস বানাতে পারি, আর রেখেও কোনো জায়গায়ও আমি বানাতে পারি। কিন্তু মেনলি এটা হচ্ছে রেখেই বানানোর জন্য। এটা হচ্ছে 7 ফিট লম্বা, আর এটা 600 টাকা নিয়েছে উইথ ডেলিভারি চার্জেস, শিপিং চার্জেস নিয়ে 600 টাকা। বাইরে কিনতে গেলে এটার দাম 800 টাকার মতন পড়বে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আর এটা তোমাদের সাথে আজকে আমি শেয়ার করলাম জাস্ট একটুখানি। এরপরে তোমাদের সাথে আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে। তো এখন এই ভিডিওটা আমি এখানেই স্টপ করছি। তো আবার একটা নতুন ভিডিওর সাথে দেখা হবে। তো বাই ফ্রেন্ডস।